আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম সাবিহাস টিনি ওয়ার্ল্ড থেকে আপনাদের সাথে ছোট্ট একটি ভিডিও শেয়ার করতে। সকাল থেকে কাজের প্রচুর প্রেশার ছিল, কারণ হুপাটের জন্য অনেক অর্ডারই ছিল যে এগুলো সব দূরে চলে যাবে পার্সেল। এগুলো শুরু করেছি কাজ বেশ কিছুদিন। তো এটা আমার খুব পছন্দের একটা কাজ। আমি অবসরে বসে বসে এই কাজগুলো করি, যদিও এগুলো অর্ডারই, তবে তার প্রিয়জনদের গিফটের জন্য এগুলো করা হয় সবাই। তো সকাল থেকে যখন আমি কাজ করছিলাম, তো কাজ করতে করতে মানে এতটাই কাজের ভেতরে মনোযোগ ছিল, কিন্তু কাজ করতে করতে দেখি যে চারিদিকে মনে হচ্ছে যে ভূমিকম্প হচ্ছে। আমি তো একবার দৌড় দিয়ে উঠে গিয়ে দেখি যে না, কিছুর তো শব্দ না, কিন্তু এরকম একটু পরপর শব্দ হচ্ছে কিসের। আসলে বাসায় তখন একাও ছিলাম, আমি ভয় পাচ্ছিলাম প্রচুর। তো হঠাৎ করে জানালার ওইদিকে তাকিয়ে দেখি কি একটা কাঠঠোকরা পাখি থাই গ্লাসের মধ্যে ঠোকর দিতেছে। আমি তো পুরাই অবাক হয়ে গেছি। আমি তো মনে করছি যে ভূমিকম্প হইতেছে না কি হইতেছে, নাকি কেউ গ্লাসে ইট ফেলছে না কিছু একটা হচ্ছে, কিন্তু আমি বুঝতে পারছিলাম না আসলে কি হচ্ছে। তো এই ছোট্ট একটা প্রাণী কিন্তু আমার ভয়টা দেখাই দিছে কতখানি। আসলে আমি প্রচুর ভয় পেয়ে গেছিলাম, বাসাতে একা ছিলাম যার কারণে। তো আমি যে ওকে এদিক থেকে ভিডিও করছি, সে কিন্তু দেখতে পাচ্ছে না। ঠিক আছে, আমিও ও যখন টোকা দেওয়া শুরু করছে, আমিও তারপরে ২-১টা করে টোকা দিচ্ছি। ও মাথা ঘুরিয়ে ঘুরিয়ে দেখতেছে যে আসলে টোকাটা কে দিচ্ছে। আমি তো এতক্ষণ দিচ্ছিলাম, এখন দিচ্ছে কে? তো আমি আসলে ওকে কনফিউশনে ফেলে দিয়েছিলাম। ও বারবার এদিক ওদিক ওকে দিতেই আছে, ওকে দিতেই আছে। কী করার, বেচারা সে তো দেখতে পাচ্ছে না। এখন আর কি, এভাবে দুষ্টামি করলাম বেশ কিছুক্ষণ। সবাই ভালো থাকবেন।